বাংলাদেশের দিকে এগিয়ে আসছে তুরস্ক ও সিরিয়ায় সম্প্রতি ঘটে যাওয়া ভূমিকম্পের চেয়েও বড় বিপদ। তুরস্কের ভূমিকম্পে এ পর্যন্ত 15,000 মানুষের মৃত্যু হয়েছে, কিন্তু ঢাকায় প্রাণ হারাতে পারে অন্তত 3 লাখ মানুষ। প্রায় 40,000 বছর ধরে শক্তি সঞ্চয় করা ভূগর্ভস্থ 2 প্লেটের সংযোগস্থলে 7 থেকে 8 মাত্রার ভূমিকম্প হতে পারে। বিজ্ঞানীরা বলছেন, বাংলাদেশ মূলত ইন্ডিয়া প্লেট ও বার্মা প্লেটের উপর অবস্থান করছে, কিন্তু এই 2 প্লেট ধীরে ধীরে সরে যাচ্ছে। ইন্ডিয়া প্লেট পূর্ব দিকে, বার্মা প্লেটের নিচে তলিয়ে যাচ্ছে, আর বার্মা প্লেট পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। ফলে সেখানে বিপুল পরিমাণ শক্তি জমা হচ্ছে। প্রায় 40,000 বছর ধরে এই প্লেট দুটির শক্তি বিস্ফোরণ হয়নি, ফলে যে কোনো সময় 8 মাত্রার অধিক ভূমিকম্প হতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ব বিভাগের সাবেক অধ্যাপক সৈয়দ হুমায়ুন আক্তার গণমাধ্যমকে জানিয়েছেন, বিধ্বংসী এই ভূমিকম্প একবারে হতে পারে, আবার কয়েকবারেও হতে পারে। তবে যে কোনো সময় হতে পারে বলে আশঙ্কা করছেন তিনি। সাধারণত এ ধরনের ক্ষেত্রে 7 বা 8 মাত্রার ভূমিকম্প হয়ে থাকে, কিন্তু কবে বা কখন সেটা হবে তা এখনও বিজ্ঞানীদের ধারণা নেই। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়, বুয়েট ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের এক যৌথ গবেষণায় দেখা যায়, আসামে 1897 সালে 8 মাত্রার বেশি ভূমিকম্প আঘাত হানে। সেই আঘাতের ফলে 250 কিলোমিটার দূরে ঢাকার 10 ভাগ ভবন ক্ষতিগ্রস্ত হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্যোগ বিজ্ঞান ও ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক ASM মাকসুদ কামালের গবেষণায় বলা হয়েছে, ঢাকা শহরের 305 বর্গ কিলোমিটার এলাকার 35% মূলত লাল মাটি, বাকি 65% নরম কাদামাটি ও বালুমাটি এলাকা। 5 থেকে 6 মাত্রার ভূমিকম্প হলেই ঢাকার নরম মাটিতে তৈরি এসব ভবন ভেঙে বা হেলে পড়তে পারে। 2009 সালে জাইকার এক জরিপে বলা হয়, ঢাকায় 7 বা তার বেশি মাত্রার ভূমিকম্প হলে শহরের 72,000 ভবন ভেঙে পড়বে, আর ক্ষতিগ্রস্ত হবে 1,35,000 ভবন। গত 5 ডিসেম্বর 2 মিনিট 53 সেকেন্ডে ভূমিকম্পে কাঁপে দেশ। 2021 সালের 29 মে একদিনেই টানা 6 দফা মৃদু ভূমিকম্প হয়। এসব কম্পন বড় ভূমিকম্পের ইঙ্গিত বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বুয়েটের পুরকৌশল বিভাগের অধ্যাপক মেহেদি আহমেদ আনসারি গণমাধ্যমকে বলেন, গত 2-3 বছরে দেশে ভূমিকম্প অনেক বেড়েছে, আবার 100 বছরে বাংলাদেশে বড় ভূমিকম্প হয়নি। বিষয়টি আতঙ্কের। ছোট এসব কম্পন শক্তি সঞ্চয় করছে। তুরস্কে যে ভূমিকম্প হয়েছে এর চেয়ে ছোট বা 7 মাত্রার ভূমিকম্প হলেও ঢাকা একটি অগ্নিকূপে পরিণত হতে পারে। বাংলাদেশে সর্বশেষ 1822 এবং 1918 সালে মধুপুর ফল্টে বড় ভূমিকম্প হয়েছিল। 1885 সালে ঢাকার কাছে মানিকগঞ্জের 7.5 মাত্রার একটি ভূমিকম্পের ইতিহাস রয়েছে। তবে দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান বলছেন, ভূমিকম্প সহ যে কোনো দুর্যোগ মোকাবিলায় দেশের সব বাহিনী প্রস্তুত আছে। এখন 20-22 তলা পর্যন্ত ওঠা যায় এমন ল্যাডার দেওয়া হয়েছে। আধুনিক ওয়্যারলেস কেনা হয়েছে, প্রায় 60,000-এর বেশি ভলান্টিয়ারও রয়েছে। তাদের বছরে 2 বার প্রশিক্ষণ দেওয়া হয়।